আল্লাহ তাআলা হলেন উত্তম পরিকল্পনাকারী। দেখেন এই ছোট্ট বাচ্চাটি ছোট্ট একটি জাল ফেলেছে, ওই জালের মধ্যে আল্লাহ তাআলার বরকতে একটি অসাধারণ ইলিশ মাছ চলে আসলো। সবাই ভিডিওটি দেখতে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ তাআলা চাইলে সবকিছুই পৃথিবীর বুকে অসম্ভবকে সম্ভব করে দিতে পারেন। তো আমরা এই ভিডিওটার মধ্যেই বুঝতে পারবো এবং দেখতে পারবো। এই যে দেখেন জালটি হাতে চলে আসলো, ওই যে দেখেন কত সুন্দর একটি বিশাল আকারের মাছ এই জালের মধ্যে চলে আসছে। আল্লাহু আকবার।